পৃথিবীর সবচেয়ে বিশাল ও জীববৈচিত্র্য সম্পূর্ণ জঙ্গলগুলোর মধ্যে কঙ্গো রেইন ফরেস্ট অন্যতম। এখানে লুকিয়ে আছে হাজার বছরের অজানা রহস্য, যা জানলে তোমার চোখ কপালে উঠবে। এই বন আচ্ছাদিত প্রায় 1.7 কিলোমিটার জায়গা জুড়ে। এখানে রয়েছে 10,000 প্রজাতির গাছ, 1,000 প্রজাতির পাখি আর 4,000 প্রজাতির মেরুদণ্ডহীন প্রাণী। সবচেয়ে চমকপ্রদ তথ্য হচ্ছে এখানে রয়েছে পশ্চিম আফ্রিকান গরিলা, যার কিছু প্রজাতি শুধু এই কঙ্গোতেই পাওয়া যায়। প্রকৃতি প্রেমীদের জন্য এটি একটি জীবন্ত জাদুর বন, যেখানে রয়েছে প্রতিটি পদক্ষেপে ইতিহাস আর জীবনের রহস্য। সচেতন হও, এই বন রক্ষা করা আমাদের দায়িত্ব, কারণ কঙ্গো রেইন ফরেস্ট শুধু বন নয়, এটি পৃথিবীর ফুসফুস।